আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কি কখনো দেখেছেন দুপাশে দুটি পাহাড় এবং মাঝখান দিয়ে বয়ে গেছে একটি পাহাড়ি ছড়া? যদি না দেখে থাকেন, চলুন আজকে একসাথে আমরা পাহাড়ি ছড়ায় যাই। দর্শক, বর্ষাকালে মুষলধারে বৃষ্টির পর এই শান্ত ছড়া অত্যন্ত ভয়ঙ্কর হয়ে ওঠে। ছড়া ধরে এগুলে দুপাশে দেখা মিলবে স্থানীয় হরেক প্রজাতির বাঁশবাগান।